নমস্কার। শ্রীমদ্ ভাগবত তৃতীয় স্কন্দ অষ্টম অধ্যায় ব্রহ্মা কর্তৃক শ্রীহরির স্তব। সুত কহে শৌনকেরে করি সম্বোধন, মৈত্রেয় সংবাদ ঋষি করহ শ্রবণ। সুখদেব পরীক্ষিতে কহিলেন তবে, শুনো রাজা ব্রহ্মস্তুতি প্রাণতৃপ্ত হবে। পঞ্চবস্তু প্রলয়েতে হেরি পদ্মাসন, জীবের অদৃষ্ট তারা করেন গণন। কর জোরে ঊর্ধ্বনেত্রে স্থির করিমন, শ্রীহরির স্তব তবে করে পদ্মাসন। কি কব মহিমা তব তুমি নারায়ণ, এতদিনে জানিলাম করি উপাসন। যদি কিছু জানিবার থাকে রত্নধন, একমাত্র জ্ঞেয় বস্তু তুমি নারায়ণ। সংসারে পড়িয়া দেহি না ভাবে তোমায়, কেমনে ভাবিবে তারা আবৃত মায়ায়। একমাত্র সত্য তুমি জগৎ মাঝার, সত্যের স্বরূপ অঙ্গ সত্যের আধার। তোমা ছাড়া যাহা কিছু দেখা যায় হরি, অনিত্য প্রপঞ্চ তাহা হেন মনে করি। কি কহিব তব লীলা তুমি কোন জন, কে বুঝে মায়ারে তেজি তোমার কারণ। মায়ার গুণের ক্ষোভে তুমি নারায়ণ, অনন্ত অনন্ত রূপ করিছ ধারণ। তোমার মায়ার খেলা কে বুঝিতে পারে, মিথ্যা বস্তু সত্য বলি বুঝায় তাহারে। জ্ঞান শক্তি আবির্ভাবে তমগুণ যত, নিবৃত হয়েছে তব জানিও বিরত। প্রতি জীবে তুমি কিন্তু রহ এক রূপ, বুঝিতে তোমার মায়া অতি অপরূপ। উপাসকদের প্রতি অনুগ্রহ করি, যেই রূপ প্রকাশিলে দয়াময় হরি। এই যে বিরাট রূপ জগতে অতুল, জানি ইহা শত শত অবতার মূল। নাভি পদ্মরূপ এই নিকেতন হতে, জন্মলাভ করিলাম তব ইচ্ছামতে। পরম পুরুষ তুমি, তুমি আত্মবান, অনাবৃত হও তুমি প্রকাশ সমান। আনন্দ স্বরূপ তুমি অবিকল্প রূপ, জ্ঞান নেত্রে দেখা যায় তোমার স্বরূপ। জ্ঞান চক্ষে তব রূপ দেখিতেছি যাহা, প্রত্যক্ষ এ রূপ হতে ভিন্ন নহে তাহা। অভিন্ন মূরতি তব ভিতরে বাহিরে, সে মূর্তি আশ্রয় আমি করিলাম ধীরে। উপাসনা করিবার যোগ্য এ মূরতি, উপাস্য মাঝারে ইহা শ্রেষ্ঠ হয় অতি। বিশ্বের সৃজনকারী মূরতি মহান, ভূত আর ইন্দ্রিয়ের প্রধান কারণ। ত্রিলোক মঙ্গলময় তুমি ওহে হরি, জ্ঞানহীন জনে তোমা বুঝিবে কি করি। তব উপাসক মোরা ওহে নারায়ণ, ধ্যানে তব যেই রূপ করিনু দর্শন। তাহাই তোমার রূপ সন্দেহ যে নাই, তোমারে প্রণাম মোরা করি সর্বদাই। কৃত্যকে নিযুক্ত থাকে অনিশ্বরবাদী, তব নিন্দা করে তারা হয় অপরাধী। নারকী তাহারা ঘোর মূর্তিতে তোমার, মায়ামর রূপে তারা ভাবে অনিবার। তোমারে ভজে না সেই মূঢ় সম্পাদয়, তারা ভিন্ন সকলেই প্রণমে তোমায়। প্রীতি সহকারে তোমা যে করে ভজন, অবশ্য কৃতার্থ হয় তাহার জীবন। চরণ কমলে তব যেই গন্ধ রাজে, শ্রুতিরূপ বায়ুর দ্বারা নাসারন্ধ মাঝে। নিত্য নিত্য যেই জন করয়ে আঘ্রাণ, ধন্য ধন্য সেই জন অতি ভক্তিমান। যে জন চরণ তব করে শুধু সার, সেজন তোমার হয় অতি আপনার। ভক্ত বাঞ্ছা কল্পতরু তুমি ভগবান, তাহার হৃদয় পদ্মে করো অবস্থান। কি কব মহিমা তব ওহে জনার্দন, বড় ইচ্ছা করি বিভু তাহার বর্ণন। এই যে সুন্দর দেহ আত্মার বান্ধব, মায়ামোহে মাখা যত রহিয়াছে সব। দেহ লাগি অহংকার আছে সবাকার, আত্মীয়ের লাগি মায়া উচিত অতি চমৎকার। তাহাতেই দুঃখ শোক লোভ আর কাম, তাহাতেই মুক্তি লাভে লোকে হয় লোকে বাম। অনিত্য সকলে ভাবে তবে জীবগণ,
যবে দেখি বারে পায় তোমার চরণ। এই যে মায়ার দেহ দেহি আত্মজন, দূরে যায় সেই ভাব হেরিলে চরণ। কি কব মহিমা দে বর্ণনে না যায়, অতি সূক্ষ্মর তাহা ত্যাজিলে মায়ায়। যত দুষ্টমতি নর সৃজিত মায়ায়, রিপু বশীভূত হয়ে কাম্য সুখ চায়। রিপু বসে সারা জন্ম করে মন্দ কাজ, লোভে মোহে সদা মুগ্ধ দুঃখেতে বিরাজ। যাহাতে না হবে মুক্ত সে কাজে নিরত, পাপে মজিয়ে সংসারে উন্মত্ত সতত। সে যদি করয়ে তব গুণের কীর্তন, মালিন্য তেজিয়া তার শুদ্ধ হয় মন। অজ্ঞান তাহার দূর হয় সেই ক্ষণ, ব্রহ্মময় বুদ্ধি বলে পায় মুক্তি ধন। যত দুঃখ লয়েছিল কর্মে সেই জন, সব ভুলে যায় হেরি তোমার চরণ। ক্রমে রিপু জয়ে হয় ইন্দ্রিয় দমন, মহাযোগে মহামুক্তি পায় মোক্ষ ধন। দ্রুত গতি হয় তার বৈকুণ্ঠে গমন, একমাত্র তব পদ্ম পদ করিয়া সেবন। তুমি বিভু কৃপাময় কর মোরে দয়া, দাও সেই জ্ঞান যাহে নষ্ট হয় মায়া। জনমী মানব লোভী মায়ার আশ্রয়, ইন্দ্রিয়ের বশীভূত মনেরে করয়। তাহাতেই মহাদুঃখ সবে করে ভোগ, ক্ষুধা তৃষ্ণা বায়ু পিত্ত শ্লেষ্মার সম্ভোগ। কখন পাইবে শীত কভু উষ্ণ ভাব, কখন বায়ুর ঝঞ্ঝা গ্রীষ্ম আবির্ভাব। দুঃসহ কালাগ্নি কভু দহে দেহ তার, কভু বা প্রচণ্ড ক্রোধ দহে অনিবার। এক নয় বা 12 এ ভাবে পীড়ন, সর্বদা মায়ার বশে লভে জীবগণ। শৈশবে ইন্দ্রিয় শূন্য উন্মত্ত সেজন, বার্ধক্যে বুদ্ধির হ্রাস শোকেতে মগন। হেনভাবে নিপীড়িত হেরি লোকগণ, বড় দুঃখ মম মনে হয় সর্বক্ষণ। এই যে সংসার দেব করেছ রচন, জীবগণ দুঃখ পায় মায়ার কারণ। ক্রিয়া বসে ফল পায় কর্মাধীন জ্ঞান, কোথা পারে জুড়াইতে নিজ নিজ প্রাণ। মায়ার যতে ক্রিয়া সর্বদুঃখময়, কর্মহেতু মানবের সহিবারে হয়। যাবৎ তাহারা নাহি ত্যাজে মায়া বল, তাবৎ বুঝিবে নাহি মায়ার কৌশল। মায়ার সম্বন্ধ হের অতীব কঠিন, তেজিলে তাহারে ভাবি অতি সমীচীন। তবে তো পাইবে তোমা হেরিতে নয়নে, তবে তো মায়ার খেলা বুঝা যাবে মনে। তবে তো হইবে তার সব দুঃখ দূর, তবে তো পাইবে দুঃখ সুখ সেজন প্রচুর। অনিত্যয়ে দেহ তার মায়ার কৌশল, তবে তো বুঝিবে জীব পেয়ে জ্ঞান বল। আত্মা হতে ভিন্ন দেহ মায়ার গঠন, বৃথা তার জন্য স্নেহ মায়া বিরচন। লোভিলে পরম জ্ঞান তেজিয়ায় মায়া, তবে তো ভাবিবে সেই অনিত্য এ কায়া। তেজিয়া করম মায়া ইন্দ্রিয় নিশ্চয়, তবে তো করিবে দুঃখ দূর সমুদয়। কোথা পাবে সেই জ্ঞান মায়াতে মণ্ডিত, সেই হেতু জীবে সদা দুঃখে সংযোজিত। মূর্জনে কি জানিবে তোমার মহিমা, মায়াতে সে বশীভূত আপন গরিমা। নাহি করে তোমা ভক্তি মুক্তি নাহি পায়, সর্বদা বাসনা মতে সংসারে জন্মায়। প্রতি জন্মে সেই জন দুঃখ ভুঞ্জে কত, সেই জন মায়া বসে থাকে কর্মে রত। কি কব মহিমা তব তুমি জনার্দন, কে পারে বর্ণিতে তব রাতুল চরণ। ঋষি হয়ে যদি কেহ রিপু করে বশ, ইন্দ্রিয়ের নাশ করি পায় সে হরস। তথাপি তাহার যদি ভক্তি নাহি রয়, এ ভববন্ধন মুক্তি কভু নাহি হয়। পুনর্বার জন্ম তার সংসারে লিখন, ভক্তিহীন জনে মুক্তি নহে কদাচন। এত যে করিল তপ কি লভিল ফল, ইন্দ্রিয় দমন চেষ্টা হইল বিফল। পুনর্বারে সংসারে জন্মে সেই জন, ইন্দ্রিয় নিগ্রহে সদা হয় নিগমন।
দিবাভাগে কর্মেরত ক্লান্ত হয় মন, রাত্রি যোগে সুখ পায় করিয়া শয়ন। শয়নেতে সুখ তার না হয় সঞ্চার, স্বপনে অস্থির বুদ্ধি সদা হয় তার। ক্ষণে নিদ্রা যায় সেই ক্ষণে জাগি রয়, কখন স্বপ্নের বলে ভীতমনা হয়। আহারে বিহার সুখ নাহি কদাচন, ভক্তিহীন জীবে দুঃখ পায় সর্বক্ষণ। অদৃষ্টের বশে রয় মায়াবী মানব, দৈবেতে করয়ে নাশ কর্মফল সব। কি কব মহিমা তব তুমি নারায়ণ, যেই জন তব গুণ করয়ে শ্রবণ। তাহারি হৃদয়ে দেব কর অবস্থান, পবিত্র সে জনে তুমি মুক্তি কর দান। যে জন না পড়ে শাস্ত্র যাহে ভক্তি রয়, স্বাভাবিক ভক্তি বলে সদা মুগ্ধ হয়। আপনার জ্ঞান মতে করে তপ ধ্যান, আপনার বুদ্ধিমতে করে তোমা জ্ঞান। দীনবন্ধু তুমি তারে কর কৃপাদান, করো তুমি তার প্রতি করুণা বিধান। মূর্খ যারা নাহি জানি শাস্ত্রের বচন, নানা মতে তব মূর্তি করে বিরচন। যে মূর্তি কল্পনা করি করে তারা ধ্যান, সেরূপ ধারণ তুমি করো ভগবান। সর্বজীবে সমদৃষ্টি তব ভগবান, সকলে কর দয়া সমান সমান। সকলের বন্ধু তুমি বিপদেতে রও, সকলের প্রাণ তুমি অন্তর্যামী হও। এক হয়ে প্রতি জীবে কর তুমি বাস, সকলের হৃদয়ে তোমা দেখিবারে আস। নিষ্কাম যে ভক্ত হয় দয়া কর তারে, সহজে সেজন লাভ করে যে তোমারে। ফলের কামনা যারা করে অহরহ, তারা নাহি পায় কবু তব অনুগ্রহ। ফলকামী হয়ে যদি দেবতা সকল, নানাবিধ উপচারে পূজে অবিরল। তথাপি তাদের প্রতি প্রসন্ন না হয়, ভক্তজন হৃদয়ে তুমি অধিষ্ঠিত রও। শাস্ত্রমতে যত যজ্ঞ আর যত জ্ঞান, যত কাম্য কার্য আছে জ্ঞানের বিধান। তব আরাধনা মাত্র সকলের সার, সকলের মাঝে তার রহে সুবিস্তার। তুমি ভিন্ন ধর্মে কিছু লাভ নাহি হয়, তোমাতে অর্পিলে ধর্ম মুক্তি সুনিশ্চয়। তোমার পূজার লাগি যজ্ঞ আদি যাহা, সে ধর্ম অক্ষয় সদা জানি আমি তাহা। যাগযজ্ঞ ব্রতচর্যা তপস্যা ও দান, যেজন তোমার লাগি করে অনুষ্ঠান। শ্রেষ্ঠ ক্রিয়াফল তার ওহে দয়াময়, সকাম যে ধর্ম তাহা সদা নষ্ট হয়। তোমার সমান দেব কেবা কোথা রয়, তোমা না করিলে ভক্তি জন্ম মিথ্যা হয়। এতএব নমি দেব তোমার চরণে, দাও আত্মজ্ঞান দে পুজি এক মনে। সুবোধ রচিল গীত হরি কথা সার, পাঠ কর যদি চাও মুক্তির আধার। ইতি ব্রহ্মা কর্তৃক শ্রীহরির স্তব সমাপ্ত। ধন্যবাদ।